আলাইকুম। আমি মোহাম্মদ মহিউদ্দিন দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের লোটে হোটেলে শেফ হিসেবে কর্মরত আছি। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলেন একসাথে তৈরি করি। তা আজকে আমরা তৈরি করব চিকেন চাউমিন। কিভাবে ঘরে বসে চিকেন চাউমিন তৈরি করা যায় আসুন একসাথে তৈরি করি। প্রথমে আমরা কিছু বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো আমি কেটে নিয়েছি, যেহেতু সময় অনেক লম্বা হয়ে যায় তাই এগুলি কেটে আমি প্রথমেই রেখেছি। এখানে কেটে রেখেছি চিকেন, আমি সাথে অ্যাড করব টমেটো কেচাপ, চিলি কেচাপ, সয়া সস। তারপরে আমি অ্যাড করব এখানে ব্ল্যাক পেপার, আছে চিকেন স্টক, সাথে অ্যাড করব চিনি, অ্যাড করব লবণ, সাথে অ্যাড করব কাঁচামরিচ, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি অ্যাড করব সামান্য একটু ডিম। তা প্রথমেই আমরা স্প্যাগেটিটা কিভাবে বয়েল করবেন আসুন দেখিয়ে দিই। প্রথমে এখানে প্যানের ভিতরে পানি নিয়ে নিয়েছি। পানিটা এভাবে যখন ফুটে আসবে তখন আপনারা অ্যাড করব লবণ, সাথে অ্যাড করব একটু অয়েল, আপনারা চাইলে একটু হলুদ ইউজ করতে পারেন, আমি করব না। হলুদ ইউজ করলে একটু কালারটা আরেকটু সুন্দর আসবে। আমি এখানে এখন দিয়ে দিলাম স্প্যাগেটি। এভাবে একটু লাড়াচাড়া করবেন। এভাবে ঢেকে দিবেন। হ্যাঁ, বয়েল এখন প্রায় শেষ পর্যায়ে। এভাবে আপনারা হাতে একটু এভাবে টিপ দিয়ে দেখতে পারেন, যেমন ভাত টিপ দিয়ে আপনারা দেখেন ওইভাবে দেখতে পারেন, যেহেতু ভিতরে শক্ত নাই। এখন আমি এটা নামিয়ে নেব। আমি এভাবে পানিটা ঝরিয়ে নেব। হালকা একটু ঠান্ডা করে নেবেন আপনারা, একটু ফ্যানের সামনে ধরলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এইভাবে রেখে দিবেন। এখন আমরা কিভাবে তৈরি করব টাইপের নিয়ে নেবেন। এখানে আমরা হালকা একটু তেল অ্যাড করব। এখন আমরা চিকেন, এটার সাথে একটু রসুন কিমা মিক্স করবেন। আপনি এটার সাথে একটু ডিম ইউজ করতে পারেন। ডিমটা আমি এখানে ফেটে রেখেছি। ডিমটা ইউজ করার মানে হলো ফ্রাই প্যানে লেগে যাবে না। এভাবে দিয়ে দেবেন।
চিকেনটা হালকা এভাবে ভেজে নেবেন। চিকেনটা অবশ্যই স্লাইস সাইজ কাটবেন, কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ডিম মিক্স করে নিয়েছি, সে কারণে এটা ফ্রাই প্যানে লাগার কোনো সম্ভাবনা নাই। চিকেনটা সম্পূর্ণ বাদামি কালার হয়ে আসছে। এখন এটার সাথে আমি অ্যাড করব, প্রথমে আমি সবজি কেটে রেখেছি, আমি সবজি অ্যাড করব। এভাবে ফ্রাই করে নেবেন আপনারা। কেউ হয়তো সবজিটা কাঁচা কাঁচা খেতে চান, কাঁচা কাঁচা খেতে চাইলে আপনারা ওইভাবেই কাঁচা অবস্থায় নুডলসটা অ্যাড করবেন। আর আমি যেহেতু একটু সিদ্ধ বেশি করব, কারণ আমার বাচ্চারা কাঁচা কাঁচা পছন্দ করে না, সেক্ষেত্রে আমি একটু বেশি ফ্রাই করে নেব। এখন এটার সাথে আমি অ্যাড করব হালকা একটু লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন। ইউজ করবেন একটু চিনি। চিনিটা একটা বাড়তি টেস্ট দেয়, কিন্তু আপনারা চাইলে, আপনারা যদি পছন্দ না করেন সেই ক্ষেত্রে এটা বাদ দিতে পারেন। আমি হালকা ইউজ করলাম। আমি একটু ব্ল্যাক পেপার ইউজ করলাম। এটার সাথে একটু ইউজ করব চিকেন স্টক, যে আপনাদের থাকে আপনারা ইউজ করতে পারেন, না থাকলে এটা করতে পারেন। ভালোভাবে এইভাবে মিক্স করে নেবেন। সবজিটা যখন আপনারা দিবেন চুলায়, তখন অবশ্যই চুলার পাওয়ারটা বাড়িয়ে দিবেন, নয়তো এর ভিতরে পানি চলে আসবে। আমি এখন ইউজ করব নুডলস। প্রথমে বয়েল করে রেখেছিলাম, নুডলসটা অ্যাড করলাম। সবজির ভিতরে নুডলসটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। সবজিটা নুডলসের সাথে মিক্স হয়ে যায়। এরপরে আপনারা ইউজ করবেন হালকা একটু টমেটো কেচাপ। ইউজ করবেন একটু চিলি কেচাপ। তারপরে আপনারা ইউজ করতে পারেন একটু সয়া সস। এটা খুব সাবধানে ইউজ করবেন, যেহেতু এটার ভিতরে লবণ, সেক্ষেত্রে খুব সাবধানে ইউজ করবেন। আমি হালকা পরিমাণ সয়া সস ইউজ করলাম। ভালোভাবে মিক্স করে নেবেন।
এটা এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেবেন। আপনারা চাইলে এটার সাথে ডিম ইউজ করতে পারেন এক্সট্রা। আমি ডিম ইউজ করি নাই, শুধু চিকেন একটু মিক্স করে দিয়েছি। এভাবে নাড়াচাড়া শেষ। এখন আমার নুডলস তৈরি হয়ে গেল। তো আপনারা এখন এভাবে সার্ভ করে নেবেন। এটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কিভাবে সার্ভ করবেন। আপনারা একটু গার্নিশ ইউজ করতে পারেন, এইভাবে ডেকোরেশন। এভাবে একটু ডেকোরেশন ইউজ করতে পারেন। তো এভাবে সার্ভ করে দিতে পারেন। তা বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা উৎসাহ দিলে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার সামনের দিকে হাজির হব। তা আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিলাম। পাখির রান্নাঘর টিভিটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।